জলের আশ্চর্য সুন্দর সব ঐকতানের শব্দ শুনতে পান একদল তরুণ, যাদের জলের শব্দ নয়, কাজ করার কথা জল রং নিয়ে, কিন্তু রং তুলির আচরে নয়, সুরের ব্যঞ্জনায় জলের শব্দ ফুটিয়ে তোলাতেই তাদের আগ্রহ বেশি। তাই লিলুয়া বাতাসে তারা সুর ভাসায়। সেই গানে থাকে মনের কথা, যে মনের সঙ্গে দেখা হয় না কখনোই ঘাস ফড়িং কিংবা পানকৌড়ির, তবু খোলা আকাশের তলে তাদের গান শুনলে ইচ্ছে হয় এই তো আনন্দ যে এখানেই। সবার মস্তিষ্কের মণিকোঠায় কোনো না কোনো জায়গায় কিন্তু ওই লিলুয়া বাতাসও আছে, শালুক ফুলও আছে, পানকৌড়ি আছে, বকুল ফুল আছে, পাখি আছে, মানে ওই বিষয়গুলো আছেই। যখন শুনে তখন রিলেট করার চেয়ে বড় কথা হচ্ছে ও অনেক বেশি ওর নিজেরে খুঁজে পায়। তাই তো তাদের গানে যা থাকে তা হচ্ছে নিরন্তর খোঁজা। এই খোঁজাতেই মিশে থাকে সমকালো। এটা হচ্ছে আসলে এক ধরনের খোঁজার জায়গা। আমরা আসলে এখানে পৌঁছাতে চাই, ওটা আমাদের যাত্রাপথ, যে অতলে পৌঁছানো বা যেখানে আসলে কোনো কিছু খুঁজে পাওয়া যাবে না বা যায় না, সেটার পথে যাওয়া। চাই দিতে হবে, করতে হবে, এটা আসলে ডিরেক্ট না, বিষয়টা হচ্ছে খুবই ইনডিরেক্ট। আর হচ্ছে যে এবং ওই যে মানে আসলে বদলের জন্য আমাকে কাজ করতে হবে না, সেটা তার গতিতে চলবে। এমনিতেই তাদের গানে প্রকৃতি থাকে, তবে বকুল ফুলের তীব্র গন্ধের মতোই এই ফুলের প্রতি তীব্র ভালোবাসাতেই যেন তারা গান বাঁধে এই ফুল দিয়ে হাতখানি বাঁধার স্বপ্ন নিয়ে। আমরা গান গাইতে পারি না, আমরা আসলে ওইভাবে গান গাই যেভাবে গান গায় পাখি। পাখি কারো কাছ থেকে গান শিখে গান গায় না, সে তার আপন মনেই গান গায়। স্বপ্ন আসে মাগো, স্বপ্ন জুড়ে ভাসে মাগো। স্বপ্নের কথাগুলোকে ধরে রাখতেই জলের গানের প্রথম অ্যালবাম অতল জলের গান। অনেকটা প্রবল কৈশোরে স্বপ্ন দেখার মতোই সজীব থাকে জলের গানের ইচ্ছেগুলো। সেই ইচ্ছেতেই যেন বয়ে চলছে জীবন। সূচনা কবির, ৭১, ঢাকা।